তো গুড মর্নিং ফ্রম দার্জিলিং। আজকে হচ্ছে ডে 3। আজকে মোটামুটি যাব আমরা দার্জিলিং ছেড়ে লেপচা জগতে। তো লেপচা জগতে আজকে চলে যাব। আর মোটামুটি রেডি সেডি হয়ে গেছি, সবাই রেডি সেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট নিচে ব্যালকনিতে দিয়ে দিয়েছে, আমরা ব্যালকনিতে যাব এবং ব্যালকনিতে যে ব্রেকফাস্টটা করবো। চলো যাওয়া যাক। আমরা ব্যালকনিতে চলে এসেছি। ব্রেকফাস্টটা দেখতে পাচ্ছি বসে পড়েছে ব্রেকফাস্টের জন্য, ঠিক আছে। আর পেছনে ভিউ দেখুন, সলিড ভিউ, ঠিক আছে। ব্যালকনি থেকে সলিড ভিউ। যদি ওয়েদার ক্লিয়ার থাকে একদম ব্যালকনি থেকে কোনো কথা হবে না। দেখুন চলুন একবার 360 ভিউ ব্যালকনি থেকে দেখে নিন। ডিম এবং শক্তির জন্য আর ব্রেড। চলো ব্রেকফাস্ট তাড়াতাড়ি ফটাফট করে। তো আমাদের গাড়ির জন্য গাড়ি ওয়েট করছে নিচে, 2-3বার ফোন করে ফেলেছে, যেতে হবে। ফটাফট আমরা করবো। ব্রেকফাস্টটা কোনো একটা ডিম যেমন খেতে তেমনই, আর ব্রেডও যেমন না খেতে তেমন, কি তো হচ্ছে ব্রেকফাস্ট। আর সঙ্গে চাও চলে এসেছে। এই ভিউর সাথে এই ব্যালকনিতে বসে ব্রেকফাস্ট করার মজাই আলাদা। আরাম কনভেনশনের বিলস দিচ্ছে, ঠিক আছে। রুফটপে যে ক্যাফেটেরিয়া থাকে, যে ফিল হয় এক্স্যাক্টলি সেই ফিলিংই আপনি পাবেন এই ব্যালকনি থেকে, ঠিক আছে। তো ফটাফট করছি ব্রেকফাস্ট। তো এবার যাওয়ার সময় কথা হবে। রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করবো আর হোটেল থেকে চেক আউট করবো, ঠিক আছে। চলো। তো ভিউয়ার্স আমরা রেডি হয়ে গেছি, এবার হোটেলটা চেক আউট করবো, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। অভিদা আমাদের 3 দিনে ভালো সার্ভিস দিয়েছে। এর আগে আমি 3বার এসেছি এটা নিয়ে, ঠিক আছে। এর আগে এরকম সার্ভিস আমি পাইনি। তো দার্জিলিং থেকে কি চাইবে একজন পর্যটক যে একটা ভালো স্মৃতি নিয়ে যাবে, যেটা এই হোটেল থেকেও পাবে। আর হোটেল থেকে সমস্ত ভিউ পাবে। আর ভিউ দেখার জন্য ড্রোন শটটা দেখে নাও। আর হোটেলের নাম্বার এবং যে মেনু কার্ড আছে আমরা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এবং আপনার মেনু কার্ডটা একদম সামনে দেখতে পাচ্ছেন, মেনু কার্ডটা দেখে নিন। আমার রিজনেবল রেট, কোনো কথা হবে না। আর সার্ভিস বলতে আমরা যদি গেট থেকে বেরোই মুখের দিকে তাকালেই অভিদা বলছে কিছু লাগবে, তো এটা হচ্ছে সার্ভিস, ঠিক আছে। সার্ভিসে আমরা 100% স্যাটিসফাইড। তো ড্রোন শটটা দেখুন, ততক্ষণ আমরা গাড়িতে চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে এখন গাড়িতে।
তোর ভুল ভাঙাবো কি করে বল, কি বলছে শোন চোখের জল। দিব্যি তোকে তোর ওই চোখে হারিয়ে যাব এক পলকে। মনোলড়াই জিততে যে নয়, চেয়েছি তোকে নিজের করে। তোর মনেতে আনমনেতে চলছে কি তা বল, মন ভাঙিনি প্রেম ভাঙিনি দিব্যি দেব চল। দিব্যি তোকে তোর ওই চোখে হারিয়ে যাব এক পলকে। তো ভিউয়ার্স আমরা চলে এসেছি গাড়ির কাছে, গাড়ির পেছনে রেডি হচ্ছে সঞ্জীব, তার বদলে অন্যজন এসেছে। হ্যাঁ চালিয়ে ঠিক আছে, আমরা যাব এবার গাড়িতে উঠবো, গাড়িতে উঠে দেখা যাক কোথায় যাওয়া যায়। ঠিক আছে চলো আমার গাড়িতে উঠে কথা হবে। দাদা क्या नाम है? मेरा नाम प्रॉबेंद्र। गोविंद। তো ভিউয়ার্স আমরা চলে এসেছি এখন তেনজিং নর্গে, আর ওখানে রোপে বন্ধ ছিল। আবার আগের দিন এসেছিলাম, আজকেও ট্রাই করলাম কিন্তু বন্ধ, কিছু করার নাই, জানি না কোন কারণে। এবং আমরা যাচ্ছি এখন তেনজিং নর্গে, ও পাহাড়ের যে ট্রায়াল দেওয়া হয় ওখানে। তো পিছনে দেখতে পাচ্ছেন পুরো ফগি ওয়েদার হয়ে গেছে। এটা হচ্ছে তেনজিং নর্গে। হ্যাঁ ঠিক আছে, এখানে ভিজিটাররা যারা আসবে এখান থেকে হালকা করে অ্যাডভেঞ্চার করতে পারবে। এখান থেকে গড়িয়ে আছে পেছনে দেখাচ্ছি, তো এখান থেকে বাইরে থেকে দেখাচ্ছি, পেছন থেকে এই পাহাড়ে উপরটা উঠতে পারবে এবং হালকা অ্যাডভেঞ্চার হয়ে যাবে পাহাড়ে ওঠার জন্য। ঠিক আছে, তো চলে সামনে গিয়ে কথা হবে।
তো ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি তেনজিং রক হিমালয়ান রকে, ঠিক আছে, তেনজিং রকে জগাতা। আর পেছনে রক আছে আর পুরো ফগি ওয়েদার রয়েছে। আর এখানে যারা বাইরে থেকে আসছেন তারা এখানে অ্যাক্টিভিটি করতে পারেন। হ্যাঁ, 100 টাকা করে নেবে, ঠিক আছে। আর এখান থেকে পেছনে একটা আছে যারা প্রফেশনাল লেভেলে তারা ওখানে নিতে পারেন। আর পেছনে এখানে মার্কেট রয়েছে, ঠিক আছে। মার্কেট থেকে চা পাতা এবং আদার্স যে আছে আর শীতকালের জামা কাপড় আছে এই মার্কেট থেকে নিতে পারেন। আর এখান থেকে রক ক্লাইম আছে, রক ক্লাইম থেকে এখান থেকে পারচেস করতে পারেন। বিভিন্ন মার্কেট রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে রাস্তাটা, ঠিক আছে। আর এখানে হোর্ডিং লাগা আছে হিমালয়ান তেনজিং রক, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তেনজিং রক, ঠিক আছে। দেখে মনে হচ্ছে রিস্কি কিছুর ব্যাপার নাই। কোমরে দড়ি বেঁধে দেবে, তারা উপরে ধরে থাকবে এবং 2-3টে লেয়ারের প্রোটেকশন থাকবে এবং আপনাকে জাস্ট ইজিলি পা দিয়ে উঠতে হবে, ঠিক আছে। আর উপর থেকে এমনি টান দিয়ে ধরে রাখবে, অসুবিধা নেই। এবং আরেকটা 2-3টে দড়ি থাকবে, গ্লাভস থাকবে, কোনো অসুবিধা নেই। যারা অ্যাডভেঞ্চার করতে চাইছো এখান থেকে মোটামুটি 100 টাকা মতো নেবে, 50 না 100 টাকা করে নেবে। এখান থেকে অ্যাডভেঞ্চার করতে পারো। আর পিছনে তো রয়েছে মার্কেট, পিছনে মার্কেটে যে মানে কেনাকাটা করতে পারো। আর আমরা কিছু ফটোগ্রাফি করবো, ফটোগুলো দেখার জন্য ইনস্টাগ্রামে ফলো করে নিতে হবে। আর ফটোগুলো এবং রিলস কিছু বানিয়েছি, ঠিক আছে। রিলসগুলো দেখার জন্য ইনস্টাগ্রামে ফলো করে নিতে হবে। তার জন্য তাড়াতাড়ি গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, নিচে গিয়ে ফলো করে নিই। তো এখানে মোটামুটি 100 টাকায় অ্যাডভেঞ্চার করার জন্য রেডি হয়ে গেছে। রেডি গাইস, দাদা এখন আমরা দিয়ে দিচ্ছে প্রোটেকশন। আমরা এখন হিমালয় জয় করতে যাচ্ছি, হিমালয় মাউন্ট এভারেস্ট এরকম প্রোটেকশন দিচ্ছে, ঠিক আছে। এটা টান দিয়ে রাখবে, উঠবে, চলো অ্যাডভেঞ্চার করা যাবে। আমি যাব, দেখে সব হয়ে গেছে। नहीं होगा मोटा थोड़ा मुश्किल पड़ता है। ये भाला भाला छोड़ दे। हेलमेट पहन के रेडी हो गया, ठीक है। और এখানে सभी प्रोटेक्शन देवा আছে। कैसे कैसे करना है ये वाला कितना बहुत एक साथ वो टान दिया। Cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The following grows, they know how to ignite me. Call me CEO, I've been running right, see. And I ain't playing games. थैंक यू दादा। কেমন লাগলো? ফাইনালি आ गया बहुत ऊपर। কেমন লাগলো? ডর লাগে, প্রথমে খুব ভয় লাগছিল, তো উপরে উঠে একটু ঠিক লাগছিল। একটা বার খোল। তো ভালো লাগছে অ্যাডভেঞ্চার করে। মজাটাই করব নাকি? হ্যাঁ, মজাটাই ফুল এনজয়। ঠিক আছে, চলো এবার যাওয়া যাক বাইরে। ঠিক আছে দাদা, ওকে, ধন্যবাদ। তো আমরা মার্কেটে চলে যাব এবার গাড়িতে চেপে নেক্সট ডেস্টিনেশনে চলে যাব, ঠিক আছে। আর গিয়ে এবার সম্ভবত টি গার্ডেনে যাব। টি গার্ডেনে গিয়ে কথা হবে, চলো। তো বিকজ আমরা এখন 8 নম্বর কাউন্টারে রয়েছি। গাড়ি ওখানে উপরে পার্কিং করা আছে, ঠিক আছে। আর আমরা এই টি গার্ডেনে 8 নম্বর কাউন্টারে চা নিচ্ছি। 26 जन 520 4 ना 5 है आपको। हाँ, मेरा भी देना है 4 2 4। मेरे को कितना दिया है? 5 5 दिया। 4 नहीं 6 बोला। ये 6 बोला, हम सुना कि 4।
छः बोल ठीक है, मेरे को और एक मसाला दीजिए और एक छोटा वाला दीजिए। सेम मिलेगा बोल रहा है, देखते ही जाएंगे, नहीं तो कब बना के चाहे गांव से ले आएंगे इधर आपको खिलाएंगे। हाँ एक मसाला टी एक मसाला टी और एक छोटा पैकेट। मेरा कितना हुआ 7 और दोनों 120 करके कितना होता है देखो कर लेता हूँ। তো এখানে চা পাতা কিনা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি সামনের দিকে। তো ভেবেছিলাম এখানে ড্রোন উড়াবো, কিন্তু কিছু করার কারণে পুরো ফগি ওয়েদার হয়ে গেছে, কিচ্ছু বোঝা যাবে না, ড্রোন হারিয়ে যাবে, ঠিক আছে। তার কারণে ড্রোন উড়াতে পারবো না। তো মিরিক যাওয়ার পথে যদি সম্ভব হয় তাহলে ওখানে ড্রোন শট দেবো। এখানে তো ড্রোন উড়ানো যাবে না, কারণ পুরো ফগি ওয়েদার, ঠিক আছে। আর কিছু রিলস আর কিছু ফটো তো তুলবই, কারণ এখানে তো ড্রোন শট পাবো না, ঠিক আছে। আর মজা নিচে এসো। নতুন পর্যটক হাঁটতে পারছে কি জানি না। হ্যালো ভিউয়ার্স, তো আমরা চা বাগানে ঘুরলাম, ঠিক আছে। চা বাগানে প্রচুর রিলস করেছি এবং ফটো তুলেছি, সেগুলো তো সব ইউটিউবে দেওয়া সম্ভব নয়, যার কারণে আপনাদের ইনস্টাগ্রামটা ফলো করে নিতে হবে। দয়া করে ইনস্টাগ্রামটা ফলো করে নিন, নিচে ডেসক্রিপশন লিঙ্ক তো দেওয়াই রয়েছে। আর কিছু চা পাতা কেনা হয়েছে এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন চায়ের কাউন্টার আছে, আপনারা যাওয়ার সময় এখানে পার্কিং করে কী করবেন, ওই 16 নম্বর কাউন্টারের পাশ দিয়ে একটা নিচে রাস্তা নেমে যাচ্ছে, ওখান থেকে আপনারা চা গার্ডেনে যেতে পারেন। ওখানেও চা গার্ডেন আর পেছন দিকেও আছে। চা গার্ডেনে যেতে যেতে অনেক ভিউ আছে, যদি ওয়েদার ক্লিয়ার থাকে একদম এক্সেলেন্ট লেভেলের ভিউ আসবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো ফগি ওয়েদার, দার্জিলিং হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা দার্জিলিং। আর আমাদের আজকের ফটোগ্রাফার দেখতে পাচ্ছেন সামনে এসআর নিয়ে আছে, আর গাড়িকে ফোন করে দেওয়া হয়েছে। আমাদের ফটো রিলস তোলা হয়ে গেছে, ঠিক আছে। গাড়িকে ফোন করে নিয়েছি, গাড়ি আসছে। ফটোগ্রাফার কিছু বলবে? টি গার্ডেনটা জাস্ট মন ভরে গেছে, জাস্ট বৃষ্টি ভেজা দার্জিলিং, বৃষ্টি ভেজা হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখানে খুব সুন্দর একটা ওয়েদারটা, আর আলাদা রকমের একটা ভাইব আছে, আলাদা নেক্সট লেভেল আছে দাদা, নেক্সট লেভেল ভাইব আছে ওয়েদার। হ্যাঁ, তো এইভাবে ফটো নিচ্ছে, আমি এইভাবে বলতে থাকছি, ঠিক আছে। যাই হোক, কেমন দাম ফটো আছে দেখা যাক। আর ইনস্টাগ্রামে তো আপনারা পেয়েই যাবেন, ঠিক আছে। হোল্ড করে দিচ্ছে খালি। তো পিছনে ব্যালিনো লাইন আছে আমাদের, ঠিক আছে। এই হচ্ছে ব্যালিনো, আমরা চলে যাবো। আর সব উঠছে গাড়িতে, চলো চলো। वाह वाह ओह